আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। হ্যালো লাভলি ভিউয়ার্স, দেশ ও বিদেশে যারা আছেন নিশ্চয়ই ভালো আছেন। আমাকে নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন, আমি হাসান বিনোদনের পক্ষ থেকে হাসান বলছি ইউকে থেকে। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। যাই হোক, আর এই মুহূর্তে তেমন কিছু একটা বলার নাই। আমি এখন যাচ্ছি, বেশ কয়েকদিন ধরে আমার গাড়ির ওয়াশ করার জন্য গাড়ি ওয়াশরুমে যাব। গাড়িটা বেশ শীতে ময়লা হয়ে গেছে, এটা পরিষ্কার করার জন্য যাব। আপনারা আমার সাথে থাকুন, আমি দেখাবো কীভাবে গাড়ি ক্লিন করে। ভালো লাগলে বেশি বেশি কমেন্ট, লাইক, শেয়ার করবেন, এটাই প্রত্যাশা আমার রইল। শুধু আপনাদের সহযোগিতা আর ভালোবাসা চাই। কথা বাড়িয়ে লাভ নাই, তাহলে চলুন গাড়ি ধোয়ার জায়গাতে। আপনারা আমার সাথেই থাকুন, সেখানেই দেখা হবে। কেমন ভিউয়ার্স, চলে আসলাম এই কার ওয়াশে। এই দেখেন, অনেক লম্বা লাইন। আমারটা মনে হয় 8 নম্বর সিরিয়ালে আছে, জানি না কত সময় লাগবে। এই যে গাড়িগুলি ওয়াশ করে বের হয়ে যাচ্ছে। অনেক দিন হলো ওয়াশ করে নাই, প্রায় মাসখানিক হবে। তাই গাড়িটা ভীষণ ময়লা। ওয়াশ করার পর গাড়ির ভিতরে খুববার মারবো, ক্লিন করব। আজকে দিনটা একটু ভালো, টেম্পারেচার 10 ডিগ্রি। আস্তে আস্তে গাড়ি সামনের দিকে এগোচ্ছে, তাহলে আমি আগে, আপনারা আমার সাথেই থাকুন। হ্যালো লাভলি ভিউয়ার্স, এই দেখেন একজনে স্পিকিং করতেছে, স্কিপিং। তাই আমার ক্যামেরা বন্দি করলাম। আচ্ছা, আমাদের করতেছে কি না। আর এই যে একজন করে গাড়িটা সরতেছে, ভিতরে রুমে ঢুকতেছে। অ্যাটেন্ডেন্ট কার ওয়াশ। শাবাশ, ওয়েল ডান, ওয়েল ডান। নো গাড়ি যখন ঢুকবে আর যখন গাড়ি ওয়াশ হবে তখন দেখাবো। আমার সাথেই থাকুন ভিউয়ার্স, কোথাও যাবেন না। আমার কথাগুলি বুঝতেছেন নিশ্চয়। ছোটোবেলায় আমি এগুলি খুব করতে পারতাম, 100 পর্যন্ত। এখন আর করি না। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দেখ, মানুষটা টায়ার্ড হয়ে গেছে, আবার করতেছে। ভিউয়ার্স, আপনারা পারেন এগুলি করতে? এগুলি কোরিয়ান স্বাস্থ্যের জন্য খুব ভালো। এনার্জি আসবে, শরীরটাই ভালো থাকবে। রাস্তার অপোজিটে আলডি সুপার মার্কেট দেখালাম। সফট ওয়াশ আমি করতেছি ট্রিপল ফর্ম, 6 পাউন্ড। বর্তমান নাম্বার 3 ট্রিপল ফর্ম। আমার সামনে একটা গাড়ি আছে, ওইটা ঢুকলে তো আমারটা শুরু করবে। আমার গাড়ির প্রাথমিক এই যে পানি দিয়ে ধুচ্ছে। 2 মিনিট পরে ঢুকে যাবো। ভিউয়ার্স, ঢুকে গেলাম। এখন শ্যাম্পু করতেছে আর গাড়ি মেশিনে টেনে নিতেছে। অনুভূতিটা সত্যি ভালো। আপনারা দেখতেই থাকুন ইংল্যান্ডে কি হয়ে যাবে। আমার সামনে একটা রেঞ্জ
যে গাড়ি পরিষ্কার করা ভালো করে ধোলায় আর এই ঠান্ডা গেলে বেশি ময়লা হয়ে যাবে। এটা অনিবার্য হয়ে পড়ছিল গাড়ি আজকে ওয়াশ করার জন্য, এখানে চলে আসলাম। আপনাদের আরেক কন্টেন্ট নিয়ে আসলাম, নতুন ব্লগ। তবে ভালো লাগবে, যদি ভালো লাগে প্লিজ বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন আমাদেরকে। এই যখন গাড়ি ড্রাই করতেছে এই মেশিনটা, তাহলে